অনেক ভালো আছে। মুদি দোকান থেকে কি ভালো আছেন? মুদি দোকান থেকে একটু ভালো আছে গরুর দিকে। আচ্ছা, মুদি দোকান থেকে এখন আগের মতো আর তেমন একটা চলে না, জিনিসের দাম অনেক বেশি হাতের বাইরে। গরু আপনার পেলে বউ বাচ্চা নিয়ে স্কুলে পোলাবানে খরচপাতি, কারেন্ট বিল, ওই গ্যাস বিল সব আমি গরুতেই দিই। হয় আপনি সবকিছু বাদ দিয়ে আমার মাসে 15 থেকে 20,000 টাকা থাকে। সব খরচ বাদ দিয়ে? সব খরচ বাদ দিও, আপনার সংসারের খরচ বাদ দিয়ে? সংসার বাদ দিয়ে আপনার 15 থেকে 20,000 টাকা থাকে। মাশাআল্লাহ, তাহলে তো অনেকটা ভালো। অনেক ভালো আছে। আমি মনে করেন যে দোকান তো মনে করেন যে অনেক দোকান হয়ে গেছে গ্রামে, এই কারণে আমি গরুর দিকে একটু ঝুঁকে পড়ছি। আর গরু সামনে বাড়ার আরো সম্ভাবনা আছে, যে একটু গোয়াল করতে যদি আরো বড় করতে পারতাম, সরকার যদি একটু সহায়তা করতো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কুমারবাড়ি, আমিনবাজার, ঢাকা। আর দেখতেই পাচ্ছেন যে একদম থাকার ঘরের পাশে খুব ছোট্ট শেড তৈরি করে অল্প কিছু গরু লালন পালন করা হয়। একটা কথাই আছে, সরকারের একটা বাক্য আছে যে একটি বাড়ি একটি খামার। তো এই গ্রামটায় আসলে আমরা কিন্তু সেরকমই কিছু পরিবেশ দেখতে পাই, এবং গরু লালন পালন করে কতটা স্বাবলম্বী এবং কিভাবে উদ্বুদ্ধ হলেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে একটু জানিয়ে রাখি, উনি পেশায় একজন মুদি দোকানদার। মুদি দোকানদার থেকে গরু লালন পালন কেন শুরু করলেন সেই সব বিষয়ে আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি দর্শক যে গরুকে কাঁচা ঘাস খাবার দেওয়া হয়েছে, এবং বেশ উন্নত জাতের গরু দেখতে পাচ্ছি। যে গ্রামে গঞ্জে যে এরকম উন্নত জাতের গরু লালন পালন করা হয়, গ্রামে দেখেছি আমরা যে বেশিরভাগ দেশি গরু লালন পালন করে, কিন্তু এখন গ্রামের মধ্যেও এরকম উন্নত জাতের গরু লালন পালন করা হয়। জায়গার ছোট্ট পরিসরে হলেও কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছি আমরা। তো দেখতেই পাচ্ছেন, আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আমাদের পাশে থাকেন বিধায় এবং উৎসাহ দেন বলেই আমরা দেশের বিভিন্ন আনাচে কানাচে ছুটে যাই আপনাদেরকে ভালো কিছু তথ্য দেওয়ার জন্য। তো চলুন আমরা কথা বলি এই ছোট্ট খামারের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তৃত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভাইয়া, একটু সামনে আসবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি নাম আপনার? আমার নাম দিলগনি। দিলু ভাই। দিলু ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো। ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো। আচ্ছা, আমরা শুনলাম যে আপনি ছোট মুদি দোকান করেন। হ্যাঁ ভাই, ছোট মুদি দোকান করি। মুদি দোকানের পাশাপাশি গরু লালন পালন করেন। গরু লালন পালনটা কতদিন হলো করেন? ভাই আমি গরু লালন পালন করি তাও বিগত 5 বছর হয়ে গেছে। 5 বছর? আপনি 5 বছর হলো গরু লালন পালন করেন, এই আগ্রহটা কিভাবে পেলেন? ভাই এই আগ্রহটা পেয়েছি আমি, আমার আম্মা এক সময় গরু পালতো। আম্মা হঠাৎ মারা গেল গা। আমার কি বই না যে গরু পালে সেও হ্যাঁ একটা হাড় বাচ্চা বিক্রি করবে, তখন আমি একটা হাড় বাচ্চা কিনলাম। একটা হাড় বাচ্চা কেনার পরে একটু কম খাওয়া দাওয়া করে, তখন আরেকটা কিনলাম। কেনার পরে দুটো একসাথে পারলাম। 1 বছর পরে আপনার দুইটা হাড় বাচ্চা আমি 1.5 লক্ষ টাকা বেচলাম। 1.5 লক্ষ টাকা বেচে দেখলাম যে এখন গাই কিনা যায়, তখন আমি একটি গাই কিনলাম। গাই কেনার পরে দেখলাম যে একটি গাই দিয়ে আমি দুধ বেচে 150 জায়গা কিনছি, বালু বলট করছি। তারপরে হঠাৎ করে গরুটা 5 মাসের বাচ্চা পড়ে যায়, তখন আমি ওই গাইটার বেচে আবার 2টা বাচ্চা কিনেছি। বাচ্চা কেনার পরে একটু থামাই, সেটা হলো যে প্রথম যে ষাঁড় বাচ্চাটা কিনলেন কত টাকা দিয়ে কিনছিলেন? তখন ষাঁড় বাচ্চা একটা কিনেছিলাম 18,000, একটা 21,000 কিনেছিলাম। 21,000? সেটা 18,000 আর 21,000? 21,000। আচ্ছা, তাহলে 18 আর 21 হচ্ছে হলো আপনার 39,000 টাকা। 39,000 টাকা। 39,000 টাকা দিয়ে কিনে 1 বছর লালন পালন করছেন? 1 বছর লালন পালন করেছিলাম আমি। এই 1 বছরে ওদের পেছনে কত টাকা খরচ হয়েছিল? 1 বছরে ধরেন যে মাসে আপনি ধরেন যে 1,000 টাকা খরচ আছে। 1,000 টাকা? তাহলে 1 বছরে একটার পেছনে 1,000? 1,000 টাকা খরচ আছে। সেটা কি একটার পেছনে আর 2টার পেছনে? একটার পিছে 1,000 করে। 1,000 করে? তাহলে 2টা গরুর পেছনে বছরে 24,000 টাকা খরচ হয়েছে। 24,000 টাকা খরচ হয়েছে। তাহলে 39 আর 24? 39,040। হ্যাঁ, তাহলে 63,000 টাকা। 63,000 টাকা। আচ্ছা, 63,000 টাকা খরচ, আপনি বিক্রি করলেন কত? 1.5 লক্ষ টাকা। দুইটা 1.5 লক্ষ টাকা বেচেছে। তার মানে আপনার এখানে লাভ হয়েছে প্রায় হলো 90,000 টাকা। 90,000 টাকা আমার লাভ হয়েছে। মাশাআল্লাহ, 1 বছরে 90,000 টাকা লাভ। তার মানে তো ভালো সফলতা পেয়েছেন। ভালো সফলতা পেয়েছি। আচ্ছা, তারপর কি করলেন? তারপরে আমি হঠাৎ করে একটা গাই কিনলাম, যে ষাঁড় বাচ্চা একটু পাকলামি করে দেখে একটা গাই কিনলাম। গাই কেনার পরে আপনার গাইটা অনেক ভালো। গাইটা কেনার পরে আপনার আমি 1 বছর 13 মাস দুধ বানিয়েছি। 13 বছর দুধ বানিয়ে 2টা গাই কিনছি, দামু বাচ্চা ছোট, আবার 150 জায়গাও কিনেছি।
এই দুধ বেচে টাকা দিয়ে, দুধ বাচ্চার টাকা দিয়ে অনেক দুধ হয়েছে। আপনার 2 বেলা 18 কেজি দুধ হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তারপর দুই গাই পালন করে আজকে আমি এই 4-5টা বাচ্চা আমার। ভাই আপনি বললেন যে একটা গাভীর দুধ বিক্রি করে আপনি 1.5% টাকা কিনেছি। 1.5% কত টাকা দিয়ে? কাউন্টাতে কত টাকা দিয়ে? আপনার 1.5% কিনেছি আমি 3 লক্ষ টাকা দিয়ে। 3 লক্ষ টাকা। এটা কতদিন পরে? এটা আপনার 1.5 বছর 2 বছর পরেই। এটা কি সম্ভব আসলে? অবশ্যই সম্ভব। আপনার গাড়িটা কিনেছি আমি খুব অল্প দামে, 5 মাসের গাভিন, মাত্র 65,000 টাকা কিনেছি আমি গাড়িটা। আচ্ছা, গাড়িটা একটু বয়স্ক ছিল, বয়স্কর কারণে আপনার গাড়িটা এক বিয়ান দিয়ে পরের বিয়ানে বাচ্চারা পড়ে গিয়েছিল। আমি 1 বছরের দুধ পানিছি অনেক টাকার। আপনি নিজে আমার মুদির দোকানে আমি 70 লিটার 80 লিটার দুধ বেচেছি। আচ্ছা আচ্ছা। এই কারণে আমি অনেক টাকা কামাইতে পেরেছি। আর 150 জায়গাও কিনেছি আর 2টা বাচ্চাও কিনেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এই যে দেখতে পাচ্ছি ভাই, এই যে গাভীটা, এই গাভীটা মানে কতদিন, এটা কি কিনেছেন? এটা বাচ্চা কিনেছিলাম। বাচ্চা কিনেছিলেন? কত মাসের বাচ্চা কিনেছিলেন? বাচ্চা কিনেছিলাম আপনার 10 মাসের। 10 মাসের। এটা বাচ্চা দিয়েছে এখন? এখন আমি বাচ্চা দিয়েছি। এটা কতটুকু দুধ দেয়? এটা আপনার দুধ দেয় এখন সকালে 6টা দেয়। সকালে 6টা, বিকালে? আর বিকালে দেয় আপনার 5টা। 5টা, 11টা। আচ্ছা, এটা বাচ্চা? এটা কি প্রথম বাচ্চা? না, এটা দ্বিতীয় বাচ্চা। এটা দ্বিতীয় বাচ্চা। কতদিন হয়েছে বাচ্চা? এটা আপনার বাচ্চা হয়েছে 31-32 দিন হবে। আচ্ছা, 30 মানে 1 মাস ধরি আমরা। তো ভালোই তো, গ্রোথ ভালো, মানে জাতটা ভালো পাইছে। হ্যাঁ, ভালোই বাচ্চা, দেশি। আচ্ছা, এটা কোন জাতের গরু জানেন কি? এটা ক্রস জাতের। আচ্ছা, তারপরে পাশে আমরা এই যে এই গাভীটা দেখছি, এটা তো মনে হয় অস্ট্রেলিয়ান ক্রস নাকি? এটা অস্ট্রেলিয়ান ক্রস। এটা কতদিন হলো কিনছেন? এটা আমি বিগত 2 মাস ধরে কিনেছি। 2 মাস। কত টাকা দিয়ে? এটা কিনেছি আমি 1,38,000 টাকা। 1,38,000 টাকা। দুধ দেয় কত কেজি? এটা দুধ দেয় সকালে আপনার 6টায় হয়। 6টা, মানে 2 বেলায় 10 কেজি বা 11 কেজি হয়। 11 কেজি। এটা কই থেকে কিনেছেন? এটা কিনেছি আপনি সাটুরিয়া হরগস হাট থেকে। হজরতপুর হাট। সাটুরিয়া। আচ্ছা আচ্ছা। তো এটা মানে দুধ একটু কম দেয় না মনে হয়? দুধ একটু কম দেয়। এটা পয়লুটি। পয়লুটি আপনার কিনার সময় বলেছিল যে 7 মাসের গাভীন। আচ্ছা। কিনার 12-13 দিন পরে গরু বিয়ে গেছে গা। আচ্ছা আচ্ছা। তো ওই লোক আমার একটু হয়তো ডস দিয়েছে, কিন্তু 11টা দুধ খারাপ না, কিন্তু ওলানটা যে মাকুরে ওলান। মাকুরে ছোট ওলান আর কি। ছোট ওলানে কি দুধ কম হয়? দুধ একটু কম হয়, কিন্তু দুধ মোটামুটি। আচ্ছা, আমরা মাকুরে ওলান মানে মাকুরে ওলান আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন যে ছোট ওলান গুলো মাকুরে ওলান বলা হয় আসলে, যার কারণে একটু দুধ কম দেয়। তো এগুলো আগে থেকে দেখে শুনে কিনতে হয় নাকি? দেখেছিল কোনটা। আচ্ছা, আর পাশেরটা? পাশেরটা আমি বাচ্চা কিনেছি এটার সাথে। বাচ্চা কিনেছিলেন? এমনকি বাচ্চা বছর আগে ওইটাও বাচ্চা দিয়েছে। বাচ্চা দিয়েছে। আচ্ছা, এইটা তো আপনি গাভিন সহ কিনছিলেন না? এইটা গাভিন সহ কিনছি আমি। আচ্ছা, ওইটা কোনটার বাচ্চা? আরে ওইটা আপনার ওই যে আগে একটা হয়েছিল যে এইটার বাচ্চা। আচ্ছা, এখন দুধ দেয় কয়টা গাভি? দুইটা আমার দুধ দেয় 3টা গাভি। 3টা গাভি? 3টা গাভি থেকে কতটুক দুধ হচ্ছে প্রতিদিন? আমার গাভিতে দুধের যে দৈনিক আপনার, একটু সামনে আসুন ভাই। 3টা গাভিতে আপনার 6-6-12, আর ওইটা দেয় আপনার 5 কেজি। 5 কেজি 17 লিটার। তাহলে আপনি কি দোকান থেকে বিক্রি করেন? দোকানে বিক্রি করে আমি। যাক, মাশাআল্লাহ, বাইরে যেতে হয় না। এই যে খাবার গুলো দেখতেছি আপনি, একটু কচুরি পানা দেখছিলাম নাকি? কচুরি পানা গুলা। আচ্ছা, এগুলো কি আবাদ করেছে নদী থেকে? আমি খিলারে গেছি 3 পাখি আপনার 6,000 টাকা দেয়া, ওখান থেকে আমি কেটে ব্যান্দা নিয়ে আসছি। আচ্ছা, অসুখ কি কি ধরনের অসুখ হয় আমাদের দিকে? ইনশাআল্লাহ অসুখ একটু কম হয়। মশা মাছির জন্য ভ্যাকসিন দিয়েছি, সরকারি দিয়েছে। আচ্ছা, ভ্যাকসিন। আর মশা মাছির জন্য আপনার কেরাসিন হালকা পাতলা স্প্রে করে দেই, তাতে আপনি ধোয়া দিলে মাছিটা বের হয়ে যায়। রাতে কি গরুগুলো এখানেই রাখেন? হ্যাঁ, এখানেই রাখি। চোরে আসে না? চোর একবার এসে এইটা নিয়ে গেছিল। আচ্ছা, নিয়ে গেছিল? হ্যাঁ, এটা নিয়ে গেছিল অলরেডি। মানুষের চোখে পড়াতে গরুটা ছুঁয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে বেঁচে গেছেন অনেকটা? অনেকটা বেঁচে গেছে। আচ্ছা, এখন আপনি আছেন কেমন গরু বাছুর লালন পালন করে? এখন আমি গরু বাছুর পেলে অনেক ভালো আছি। মুদি দোকান থেকে কি ভালো আছেন? মুদি দোকান থেকে একটু ভালো আছে গরুর দিকে। আচ্ছা, মুদি দোকান থেকে এখন আগের মতো তেমন একটা চলে না, জিনিসের দাম অনেক বেশি হাতের বাইরে। গরু আপনার পেলে বউ বাচ্চা নিয়ে স্কুলে পোলাবানের খরচপাতি, কারেন্ট বিল, ওই গ্যাস বিল সব আমি গরুতে দিই।
হয়, আয় হয়। হয়। আপনি সবকিছু বাদ দিয়ে আমার মাসে 15 থেকে 20,000 টাকা থাকে। সব খরচ বাদ দিয়ে? সব খরচ বাদ দিও, আপনার সংসারের খরচ বাদ দিয়ে? সংসার বাদ দিয়ে আপনার 15 থেকে 20,000 টাকা থাকে। মাশাআল্লাহ, তাহলে তো অনেকটা ভালো। অনেক ভালো আছে। আমি মনে করেন যে দোকান তো মনে করেন যে অনেক দোকান হয়ে গেছে গ্রামে, এই কারণে আমি গরুর দিকে একটু ঝুঁকে পড়ছি। আর গরু সামনে বাড়ার আরো সম্ভাবনা আছে, যে একটু গোয়ালঘরটা যদি আরো বড় করতে পারতাম, সরকার যদি একটু সহায়তা করতো, তাহলে আমাকে গোয়ালঘর একটু হাইফাই করে দিয়ে খামারের মতো বড় বড় হাউস দিয়ে তৈরি করতে পারলে আমার অনেক সুবিধা হতো। না, আমরা জানলাম যে সরকার থেকে কিছু সহযোগিতা পেয়েছেন আপনারা। সরকার থেকে আমরা 10,000 সহযোগিতা পেয়েছি, সহযোগিতা পেয়ে অনেক উপকার হয়েছে। আমাদের ঘরে খাওয়ানো চলো না, খেরা চলো না, খরা চলো না, এনে করে আয়না অন্তত 2টা মাস চলতে পারছি। আচ্ছা, ওই 10,000 টাকা যে পেয়েছেন সেটা কি এককালীন? হাত 10 হলে এককালীন একবারে ফেরত দিতে হবে না? ফেরত দিতে হবে না। সেক্ষেত্রে সরকারের প্রতি আর কি বলার আছে আপনার? সরকারের প্রতি আমার একটাই অনুরোধ, আমাদের সামনে যদি আরো কিছু সহায়তা বাড়িয়ে দেয়, হয়তো আমরা ভালোভাবে চলতে পারবো, বড় বড় জাতের গাই বাচ্চা কিনে বড় করতে পারবো, অনেক সুবিধা হবে। আচ্ছা, আপনার এই ছোট্ট অল্প দিনের অভিজ্ঞতা থেকে বলবেন যে আমাদের দেশের যুবক সমাজ, যুবক বা বেকার ছেলে মেয়েদের প্রতি কি বলবেন আপনি? আমি বলতে চাই যে যে এখন যে বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যুবক মানুষ যদি বেকার না থেকে যদি 2-1 বাছুর কিনে যদি ছেড়ে খাওয়া দিয়ে নিজে পালন করে, বড় হলে বিক্রি করে আরো সামনের দিকে এগিয়ে যায়, তাহলে আরো ভালো হয়। আগাইতে পারবে কি? অবশ্যই আগাইতে পারবে। গরুতে গরু আপনি লালন পালন করে লস নেই, গরুতে পালে লাভ ছাড়া লস নেই, গরু তো অনেক লাভবান। আপনি কি শিওর? আমি শিওর। কিন্তু অনেকে বলে যে লস করতেছে। লস নাই, সে আসলে কি পালতেই পারে না, কষ্ট করতে জানে না। আমরা মনে করেন যে দোকানদারি করে 12টা বাজে গাছ কানি 5 বোঝা 3টারে 2 বোঝা করে গাছ খাওয়াই। আর আপনার গরু সার গরু যদি আপনি একটা যদি সার বাচ্চা 40,000 দুটো 80,000 বাচ্চা কিনে, 1 বছর পরে সে বাচ্চা দুটো হবে 1.5 লক্ষ টাকা। সামনের দিকে মনে করেন যে 2টা গাভিন বাচ্চা কিনলো, তখন আস্তে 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 খামার বড় হয়ে যাবে। হবে, অবশ্যই হবে। কিন্তু এখনকার বাজারে তো খাবারের দাম বেশি, সেক্ষেত্রে তো এই দিকে আমার একটু অনুরোধ আছে, খাবারের দাম অনেক বেশি, এই কারণে আমরা একটু লাভবান কমে ফেলেছি। তো খাবারের দাম যে একটু কম থাকতো, সরকার যে একটু সহায়তা করতো, আপনি ভুসির দাম 1 বছর ভুসি কিনতে লাগে 1400 টাকা, 1 বছর খুদ কিনতে লাগে 1800 টাকা, ভুট্টার ভাগে 1200 টাকা। একটু যদি আপনি গরুর খাবারের দিকে যদি একটু সরকার ঘাটতি ভর্তুকি দিত, তাহলে অনেক লাভবান হতো। আচ্ছা, সেই ক্ষেত্রে সরকারকে আর কি বলবেন আপনি? সরকার আমি আরো একটু বলবো যে বাংলাদেশে যত খামার আছে ছোট বড় সবের জন্য একটু সহায়তা করে, বা একটু টাকা পয়সা দিয়ে ঋণ মুক্ত করে, এইটুকুই। না, এখন সরকারের পক্ষে তো সবাইকে সহযোগিতা করা সম্ভব না। সেক্ষেত্রে যদি সহজ শর্তে লোন পেতেন, সেক্ষেত্রে সুবিধা হতো কিনা? হ্যাঁ, সরকার পক্ষ থেকে যদি আমাদের লোন দেওয়া হতো অল্প সীমিত সুদ আকারে, তাহলে আরো একটু আমরা স্বাবলম্বী হতাম। আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনলেন, এবং সরকারের উচ্চ মহলকে রিকোয়েস্ট করব যে এটি বলতে যাচ্ছে, গ্রামের মানুষ তো আসলে সাজায় গোজায় বলতে পারে না, তারপর তাদের চাওয়া বা আবদার বা এটাই বলার যে সহজ শর্তে কম সুদে যদি লোন দেওয়া হয়, তাহলে যুব সমাজ ঘুরে দাঁড়াবে, দেশও উন্নত হবে, তাই তো? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা একজন ক্ষুদ্র খামারির জীবনের গল্প জানানোর চেষ্টা করলাম, এবং সে শুরুটা করছে খুবই ছোট্ট পরিসরে, এবং সে সফলতা অর্জন করেছে, এবং গরু লালন পালন করেই সে আজকে 1.5 শতক জায়গা কিনেছে এবং বেশ কিছু অর্থের মালিক হয়েছে। এবং গরু লালন পালন যে একটা লাভজনক পেশা বা লাভবান হওয়া যায়, সেটা কিন্তু আসলে ওনার কথাই ফুটে উঠলো। এই প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের সার্থকতা। সামনে আরো কিছু সরকারের উচ্চ মহলের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের দেশ যদি সুন্দর এবং উন্নত আয়ের দেশ হিসেবে গড়তে চাই, তাহলে এইরকম যুব সমাজের পাশে যদি দাঁড়ায়, তাহলে কিন্তু দেশটা অবশ্যই এগিয়ে যাবে, অবশ্যই উন্নত দেশ হিসেবে পরিণত হবে। তাহলে আমরা অন্য দেশের কাছে আর হাত পাততে হবে না, বা আমাদের দেশ থেকে যে প্রবাসী ভাইয়েরা যাচ্ছে তাদেরকেও দেশে যেতে হবে না, দেশের অর্থ দেশেই থাকবে এবং দেশেই উন্নত হবে। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভালো থাকবেন।